হ্যালো বন্ধুরা, তো দেখো এটা আমাদের দেশের তালাব ছিল। তো দেখো কত সুন্দর ভিউটা। দেশের অনেক ভিডিওই করে নিয়ে এসেছিলাম পোস্ট করার জন্য। তো দেখো তালাবটার মধ্যে শালুক ফুলের কাজ হয়ে আছে, কত সুন্দর লাগছে। আর ভিউটা জাস্ট অসম। দেশের এই ভিউগুলো কতটা, দেশের এই ভিউটা সত্যি অতুলনীয়। ওয়াও, কতটা সুন্দর লাগছে। কার কার এরকম দেশের ভিউ দেখতে ভালো লাগে কমেন্ট করে বলবে। আর প্লিজ